আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। এই যে আমাদের কোম্পানি গাড়িগুলো আসছে, এই যে আমাদের ডিলার সাহেব স্বামী, উনি আজকে কাজের লোক না পাওয়াতে উনি আজকে নিজেই মাল নামাইতেছে। উনি সবসময় কর্মকে খুব মূল্যায়ন করেন। যে আদনান স্বামী কর্মকে অনেক মূল্যায়ন করেন, রেসপেক্ট করেন। আজকে উনি নিজেই মাল নামাইতেছেন। এখন ওনার সাথে কিছু কথা ছিল আমার, উনি লাইভে কিছু বলবেন কিনা, কিন্তু উনি যেহেতু ব্যস্ত, ওনার সামনে আমি দিয়ে যাই ক্যামেরাটা। ভাই আপনি বলেন তো আপনার জীবনের গল্পটা।